আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস কিংডমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যে পাখিগুলো দেখতেছেন, এখানে মোট আছে 6টা পাখি মেল। তো এই পাখিগুলো বিক্রি হবে। এখানে দুইটা আছে ফুল রানিং। যে দুইটা ফুল রানিং আছে সেটা দেখতে উপর ওই কোনায় যে দুইটা দেখতেছেন, একবার ওই কোনায় স্পেঞ্জেল একটা, আর একটা আছে এই পাশে, ওই দুইটাই মেল। এই দুইটার বয়স 1.5 বছরের উপরে, খুব ভালো। এরা ডিম বাচ্চা করে। একটার ফিমেল মারা গেছে আর একটার ফিমেল আমার গতকাল খাঁচা থেকে উড়ে চলে গেছে। তো এই দুইটা খুব ভালো, বাচ্চাদেরকে খাওয়ায়, খুব কেয়ারিং ছিল, কিন্তু আমি রেস্টে দেওয়া অবস্থায় এই সমস্যাটা হয়েছে, আর একটা ডিম পাড়া অবস্থায় মারা গেছে। মেলগুলো খুবই ভালো। আর এই 4টা আছে সেমি অ্যাডাল্ট মেল। এগুলোর বয়স 4 মাস পার হয়েছে। তো আপনারা চাইলে এই পাখিগুলো, যারা মেল পাখি প্রয়োজন তারা কিনতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করে আপনারা পাখি কিনতে চাইলে আমাকে অবশ্যই ফোন দিবেন। আমার লোকেশন আপনার গাজীপুর। তো গাজীপুর রাস্তা আসলে পরে আপনারা পাখিগুলো পাবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা পাখি বিক্রি করতে চান তারা আমাকে ভিডিও পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনার পাখির বিক্রয়ের 2-3 মিনিটের একটা ভিডিও আপনি আমাকে দিবেন, এবং আপনার পাখির বয়স, লোকেশন, আপনার ফোন নাম্বার এবং পাখির দাম আপনি ভিডিওতে বলে দিবেন। আমি ইনশাল্লাহ এই চ্যানেলে ছেড়ে দেবো পাখি বিক্রয়ের জন্য। আপনি কমেন্ট করবেন যে আপনি পাখি বিক্রি করতে চান, আমি আপনাকে তখন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠালে হবে, আর 2-3টে পাখি ক্লিয়ার ছবি দিবেন, তাহলেই হবে। আর ভিউয়ার্স, আপনারা যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে পাখির বিভিন্ন সমস্যা নিয়ে ভিডিও তৈরি করা হয়, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। আর আপনারা যারা পাখি বিক্রি করতে চান ভিডিও পাঠাতে পারেন, কেননা সারা বাংলাদেশ থেকে আমার কাছে ভিডিও পাঠায়। তো আসলে পাখি বিক্রির জন্য অনেকের এই সুবিধাটা হয়। আবার যারা কিনতে চায়, অনেক অঞ্চল আছে বা অনেক জেলা আছে যেখানে আপনার পাখির হাট বা দোকান তেমন নাই, ভালো পাখি কিনতে পারেন না। যদি আপনার নতুন যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরে দেখা যেতে পারে আপনার পাশের এলাকায় কেউ পাখি বিক্রি করবে, আপনি তার কাছ থেকে পাখিগুলো কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা উপকৃত হবেন। চ্যানেলটা ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি পাখি বিক্রয় করতে চান অবশ্যই আমাকে ভিডিও পাঠাবেন। আর যে পাখিগুলো দেখতেছেন এগুলো বিক্রয় হবে। এখানে 2টা আছে রানিং মেল, খুব ভালো। এরা বাচ্চাদেরকে খাওয়ায় বড় করে। একটা ফিমেল মারা গেছে আর একটা ফিমেল খাঁচা থেকে গতকালকে উড়ে চলে গেছে। আর 4টা সেমি অ্যাডাল্ট আছে মেল। যাদের এরকম প্রয়োজন তারা নিতে পারেন। আমি মেলগুলোর দাম চাচ্ছি 400 টাকা, আর যেগুলো সেমি অ্যাডাল্ট আছে এগুলোর দাম চাচ্ছি আমি 250 টাকা। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর দামটা ফিক্সড, কোনো ইয়ে হবে না, কম হবে না। 400 টাকা করে চাইতেছি। মেলগুলো ভালো আছে। তো আপনারা চাইলে নিতে পারেন। আমাকে অবশ্যই ফোন দিবেন, কমেন্ট বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন করে আপনারা পাখি আমার কাছ থেকে নিতে চাইলে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, পাখির প্রতি যত্ন নেবেন। আর কোন বিষয়ে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন আমাকে বলবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো সেই বিষয়ের উপর ভিডিও তৈরি করতে। আল্লাহ হাফেজ।